আমার বাসার লোক বলেছে তুমি ঘর থেকে বের হয়ে যাও, আর তখনই ঘরে আসবা যখন তুমি কিছু হয়ে যাবা। আমি সন্ধ্যায় ঘরে এসেছি আর 1 নাম্বারের অলস হয়ে গেছি। আত্মীয়রা বলেছে এমন একটা কাজ করো যাতে তোমার পিছনে 4 জন লোক থাকে। আমি একটা চুরি করেছি, এখন আমার গ্রামের সকল লোক আমার পিছে। স্যার আজ বললো লেখাপড়া করে যে গাড়ি ঘোড়ায় চলে সে। আমি বললাম স্যার আপনার সাইকেলটা অনেক সুন্দর। আর যারা যারা লাইক সাবস্ক্রাইব করবে না তাদের বিয়ে হবে না। তো দ্রুত লাইক সাবস্ক্রাইব করো।